আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওর মধ্যে থাকছে নতুন ধামাকা। এই যে দেখুন, পাইনাপেল কোনোর দোকানে চলে আসছে। পাইনাপেল কোনোর ওরা ঘুমাচ্ছে, কি সুন্দর কিউট করে ঘুমাচ্ছে। ঘুমাইতে ঘুমাইতে পড়ে যাচ্ছে। আমি হাত দেওয়ার পর ওদের হুঁশ আসলো। তো পাইনাপেল কোনোরটা অসাধারণ। আর এই জোড়াটার দাম চাচ্ছে 15,000 টাকা, ফুল টেম করা, প্রাপ্তবয়স্ক ফুল টেম করা। এই জোড়াটার দাম চাচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা দাম চাচ্ছে। আর আপনারা ওনার সাথে ফোনে কন্ট্রাক্ট করে নিতে পারেন যে উনি এর থেকে কম দিবে কিনা। আমাকে বলল যে 15,000 টাকায় আমি বিক্রি করব, কিন্তু কেউ যদি ফোন দিয়ে আপনার চ্যানেলের নাম বলে তাহলে হয়তো কিছু টাকা ডিফারেন্স করতে পারে। তো আপনারা দেখে তারপর যাবেন। তারপর আছে এই যে কিউট একজোড়া লাভবার্ড পাখি। এটা হচ্ছে একদম নন রিং নেক, হ্যাঁ, একবারে নন রিং নেক, ম্যাঙ্গো টাইপ। এটার জোড়ার দাম উনি চেয়েছে 6,000 টাকা। আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। দেখে শুনে একদম পারফেক্টভাবে সবভাবে যদি আপনাদের চয়েস হয় তারপর আপনারা নিতে পারেন। এই জোড়াটার দাম উনি চেয়েছে 6,000 টাকা। আর আপনারা ফোনে কথা বলে ওনার সাথে শিওর হয়ে নেবেন যে এর থেকে কমে দিবে কিনা। আমাকে বললো এর থেকে কমে দিবে না, কিন্তু আপনারা কথা বলে যদি ওনাকে কনভিন্স করতে পারেন তো বেটার। এই জোড়াটার দাম উনি চেয়েছেন 6,000 টাকা। অসাধারণ একটি জোড়া, দেখুন, মানে খুবই কিউট। আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে এই জোড়াটা। আর এরপরে আমরা দেখাচ্ছি এই যে বাজরিগার। এটা হচ্ছে ইংলিশ বাজরিগার। ইংলিশ বাজরিগারগুলো সবসময় সাইজে একটু বড়ই হয়। এই ইংলিশ বাজরিগারের দাম চেয়েছে উনি 3,000 টাকা জোড়া। 3,000 টাকা এক জোড়ার দাম চেয়েছে। আর এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আর সবগুলো বাজরিগার। এই যে এখানে আছে এক জোড়া, এটার দাম 1500। এটা এখানে আছে এক জোড়া মাস্টার, এটার দাম হচ্ছে 2,000 টাকা। আর এই যে এই পাশে দেখুন, একদম সব যতগুলো বাজরিগার আছে সবগুলো এখানে দেওয়া আছে। আর এখানে কিছু কিছু বাজরিগারের দাম এমনও আছে 1,000 টাকা জোড়া, যেগুলো একদম নিউ রানিং। আর সবগুলো বাজরিগারই খুবই মানে বন্ধুত্বপূর্ণ আর খুবই অ্যাডাল্ট। সবগুলো অ্যাডাল্ট, খুবই সুন্দর, অ্যাক্টিভ। আমার কাছে খুব ভালো লাগে ওনার দোকানের পাখিগুলো। এই যে আছে জাভা। জাভা 3,000 টাকা এক জোড়া। উনি প্রত্যেক সপ্তাহে এক জোড়া করে জাভা নিয়ে আসে আর বিক্রি হয়ে যায়। ওটা 3,000 টাকা জোড়া বিক্রি করবে। এখানে আছে ঘুঘু পাখি। এখানে আমি ঘুঘু পাখির দামটা শুনে অবাক হলাম। ফুল অ্যাডাল্ট ঘুঘু পাখি। এখানে জোড়া ছাড়ছেন উনি, কোনোটা 600, কোনোটা 800, কোনোটা 1,000, এরকম দাম চাচ্ছেন উনি। তো এরকম দাম তো সাধারণত হাটে পাওয়া যায় এত কম দামে। আর এত কম দামে দোকানে পাওয়াটা খুব টাফ। তবুও উনি 600, 800, 1,000 এরকম টাকার মধ্যে জোড়া বিক্রি করবেন। তো অনেকগুলো তো আমি বলতে পারছি না কোনটার জোড়া কত। আপনারা ফোনে ওনার সাথে কথা বলে শিওর হয়ে নেবেন যে উনি আসলে কোন জোড়াটা কত বিক্রি করবে। এই ভিডিওর শেষে ওনার ফোন নাম্বার, দোকানের নাম, সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে দেখুন, এখানে একটা আলাদা করা আছে, এটা হচ্ছে নর নর ঘুঘু পাখি। আর এই যে হচ্ছে ওনার একুরিয়াম, এই হচ্ছে ওনার দোকান, আর এই হচ্ছে ওনার দোকানের নাম, বিসমিল্লাহ বার্ড অ্যান্ড একুরিয়াম। এখানে দেশি বিদেশি পাখি, মাছ ও খাবার সুলভ মূল্যে বিক্রি করা হয়। আর হচ্ছে এটা ওনার নাম এবং নাম্বার, ফোন নাম্বার, উত্তরা 13 নম্বর সেক্টরে। আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আর আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য। বাই।